এক নতুন পিসি বিল্ড নিয়ে চলে এসেছি, যেটা কনফিগারেশন ছিল i5 12 জেনারেশন, তার সাথে ছিল একটা B760 মাদারবোর্ড, তার সাথে ছিল 16GB দুটো করে র্যাম, তার সাথে ছিল একটা স্পোর্টসের 8GB ক্যাবিনেট, তার সাথে ছিল হচ্ছে 1TB একটা ক্রুশিয়ালের SSD, তার সাথে ছিল একটা কিবোর্ড মাউস এবং RTX 2060 সুপার ইউজ গ্রাফিক্স কার্ড, তার সাথে ছিল একটা 550 ওয়াটের SMPS। দাদা, আমি এসেছি বজবজ থেকে। তো পিসি বিল্ড করে কেমন লাগলো? ভালো লাগলো। কলকাতায় অনেক খোঁজ নিয়েছিলাম, অনেক জায়গা থেকে কম প্রাইসও পেয়েছি। আচ্ছা। আমার কাছে অনেক গ্রাফিক্স কার্ডগুলো অনেক দিন ওয়ারেন্টি আছে, ভালো নতুন আছে গ্রাফিক্স কার্ড, ভালো। পুরো পিসি বিল্ডটা নতুন হয়েছে, শুধু গ্রাফিক্স কার্ডটা ইউজ নিয়েছেন, 2060 সুপার দিয়ে হয়েছে। হ্যাঁ, পুরো পিসি বিল্ড হয়েছে মার্কেটের থেকে। আপনি কোথা থেকে নাম্বারটা পেয়েছেন? আমি ফেসবুক থেকে দেখেছি। আচ্ছা, ফেসবুক থেকে, ইউটিউবের ভিডিও থেকে। আচ্ছা আচ্ছা, ভালো। থ্যাংক ইউ। দাদার ব্যবহারটা খুব ভালো। ভালো লাগলো, থ্যাংক ইউ।